হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন একটা ভিডিওতে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এইভাবে আমি ঠাকুরগুলোকে কেন রেখেছি। তো এইটা দেখার জন্য দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর এত বড় পার্সেলে কি এসছে তো সেটাও জানার জন্য কিন্তু ব্লগটা পুরোটাই দেখতে হবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। এত বড় পার্সেলে কি এসেছে তো বলে দিই। আমার এই ভিডিওটা আজকের নয়, প্রায় 2-3 মাস আগের, মানে যখন আমি বিয়ের পর কলকাতায় আসি, মানে ডিসেম্বরের কথা বলছি, এটা ডিসেম্বরের ভিডিও। তো আমি এতদিন আপলোড করছি, এর আগে আমার আপলোড করা হয়নি। তো এইটাই আমার একটা বড় মন্দির আছে। মানে কলকাতা ফ্ল্যাটে আমার মানে সিংহাসন ছিল ছোট্ট। তো আমি যেহেতু ঠাকুর দেবতা একটু ভালোবাসি করতে, তো সেই জন্য আমার ওই ছোটো সিংহাসনে হচ্ছিল না। তো সেই জন্য আমি এই বড় সিংহাসনটা অর্ডার করি ফ্লিপকার্ট থেকে। তো ওরা পার্সেলটা দিয়ে গেছে, বেশ বড় পার্সেল ছিল, মানে বক্সটা অনেকটাই বড়। আর সেদিন সৌরভ অফিসে ছিল বলে আমি, মেঘার, বুনু 3জন মিলে আনবক্সিং করছিলাম। তো প্রথমে আমরা ওটাকে ঘুরিয়ে উল্টো করে ফেলেছিলাম, তারপরে আবার ওটাকে ঘুরিয়ে সোজাভাবে আমরা করলাম। তো প্যাকেজিং বেশ ওরা খুব ভালোভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে। তো যখন আনবক্সিং করছিলাম তো আমি খুব টেনশনে ছিলাম যে ভেতরে সিংহাসনটা কেমন আসবে, মানে এক্স্যাক্টলি যেরকম ফটোতে দেখেছি সেরকম সেম টু সেম হবে কিনা, বা ঠিকঠাক পাবো কিনা। তো খুব টেনশনে ছিলাম। আর প্যাকেজিংটাও খুব ওরা ভালো করে পাঠিয়েছে যাতে কোনো রকম ভেঙে না যায়, বা চারিদিকে একদম সেলো টেপ দিয়ে পুরো মানে মোড়া ছিল। আর এই সিংহাসনটা বেশ ভারী ছিল। তো ভিডিওটা মেঘা করছিল আর আমি আর বুনু মিলে এটা ওপেন করছিলাম। তো আমাদের বেশ টাইম লাগছিল খুলতে। তো খুলে দেখছিলাম, মানে একটু একটু করে মানে পার্টগুলো বেরোচ্ছে। তো বেশ দেখে ভালোই লাগছিল যে হ্যাঁ চলো ফটোতে যেরকম দেখেছি সেরকমই। দারুণ তো, খুব ভালো করেছিস, হোয়াইটটাই ভালো লাগে বেশি। লাইটসও তো আছে মনে হয় ভেতরে, ওটা সেট করতে হবে। এটাই তো সোজা দিকটা, মানে ওপর দিকটা এটাই তো। ভাই দেখিয়ে দি ভালো করে, ভালো করে নিচ থেকে। এই যে নিচে দুটো ড্রয়ার, তারপরে আরো দুটো ড্রয়ার, তারপরে এখানে খুব সুন্দর টেক্সচার ডিজাইন করা। চলো এটা এখন সেট করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের আনবক্সিংটাও কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরটা জাস্ট দেখো, মানে খুবই সুন্দর, মানে সামনে থেকে আরোই ভালো। আমি এক্সপেক্ট করিনি যে এত ভালো পেয়ে যাব। মানে এক্স্যাক্টলি যেরকম আমি পিকচারে দেখেছিলাম ঠিক সেই রকমই কালার, একদম সেম টু সেম, মানে কোনো ডিফেক্টও নেই। মানে পুরো একদম খুব ভালো পেয়েছি, ভালো এসেছে, একদম রিজনেবলের মধ্যে এত সুন্দর পেয়ে যাব ভাবতে পারিনি। এর আগে আমি অনেক জায়গায় আমি এরকম মন্দির দেখেছি, বাট এত রিজনেবলে আমি এত সুন্দর দেখতে পাইনি। তো যাই হোক, আমার এটা খুবই পছন্দ। এবার তোমাদেরকে খুলে দেখাই পুরোটা। তো ভেতরটাও খুব সুন্দর, ভেতরে এরকম ছোট ছোট 6টা সেলফ আছে। আর হাইটটাও, মন্দিরের হাইটটা যথেষ্ট ভালো, তোমরা দেখতেই পেলে বেশ বড়সড় ছিল আর ভারী, অনেকটাই ভারী ছিল। তো তোমরা চাইলে অনেকগুলো ঠাকুর রাখতে পারবে এখানে। উপরে একটা ড্রয়ার, নিচে সেম আরেকটা, আর এখানে দুটো। বাট এটার ডেপথটা একটু বেশি আর এটা একটু কম। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা স্টোরেজ। আর এই মন্দিরটায় 3টে ড্রয়ার আছে, আর নিচের ড্রয়ারটার একটু স্টোরেজ এরিয়াটা একটু বেশি। আর তোমাদেরকে মন্দিরটা একটু পুরোটাই ঘুরিয়ে দেখিয়ে দিই পুরোটা কেমন এসেছে। তো ওভারঅল পুরোটা খুব ভালো এসেছে। আর কোয়ালিটির দিক দিয়েও আগেও বললাম, এখনও বলছি, খুব ভালো। মানে দামের চাইতে কোয়ালিটি খুব ভালো পেয়েছি, আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। এটার লিঙ্ক আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এটা লাইট জ্বালানোর পর দেখো আরও সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো তোমরা লাইট জ্বালাতেও পারো আবার নাও পারো, লাইট জ্বালালে অবশ্যই বেশি ভালো লাগছে।
তো আমি আমার মন্দিরটাকে কেমনভাবে সাজিয়েছি তো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো আমি এইভাবে সাজিয়েছি, আমি যতটা যেরকমভাবে মানে নিজের মতো করে সাজানোর চেষ্টা করেছি। তো যদি আমার এই সাজানোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যেহেতু আমার নতুন নতুন সংসার, বুঝতেই পারছো যে আমার এত মানে আইডিয়া সেরকমভাবে নেই। আর এই সিংহাসনে মানে আমি যেই ঠাকুরদেরকে মানি তাদেরকেই আমি রেখেছি। আর এই যে রাধাকৃষ্ণটা দেখছো, এটা আমার বিয়েতে গিফট পড়েছিল। আর এটা এত ভালো সিংহাসনে মানে ম্যাচ হয়ে গেছে, মনে হচ্ছে এই রাধাকৃষ্ণটাই সিংহাসনের জন্যই। আর ওই পাশের গণেশটা, এটার উপর, এটাও আমার বিয়েতে গিফট পড়েছিল। আমি আমার ঠাকুর মন্দির এইভাবেই সাজিয়েছি। তো যদি আমার ঠাকুর মন্দিরটা তোমাদের সাজানো ভালো থাকে আর ঠাকুর মন্দিরটাও যদি দেখতে ভালো হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমি এটার লিঙ্ক তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ভিডিওটা আজকে শেষ করছি। তো চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।